টুম্পা তোর জন্য লাউ নিয়ে আসছি, থ্যাংক ইউ মদন। এবারে টাকা দে। দাঁড়া দিচ্ছি। আরে আমার কাছে তো কোনো টাকাই নেই। হিহি, মদন আমার কাছে কোনো টাকা নেই। এই স্পিকারটাকে নিয়ে যা, এটার দাম অনেক। ধন্যবাদ টুম্পা, তোকে কত টাকা দিতে হবে? 50 টাকা। মাত্র 50 টাকা, এখনই দিচ্ছি। আবে শালা, টাকা আনতে তো ভুলে গেছি। আমার এই জুতো, টাকা আনতে তো ভুলে গেছি। তুই আমার এই দামি জুতোগুলো নে। মদন আমার কাছে তো জুতো কেনার টাকা নেই, তুই এক কাজ কর, খাবারে খেয়ে যা। ঠিক আছে, তুই খা, আমি তোর জন্য মাংস রান্না করছি। নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিন।